আমার সিটু ব্লগ চ্যানেলে তোমাদেরকে সব জানাই যে একটা কম্পিটিশন ভিডিও আছে হীরা মুক্তা সাউন্ড ভার্সেস জুলি সাউন্ড। এটা বালা বাবার চাদরে ওখানে 1 ঘন্টার উপরে কম্পিটিশন হয়েছিল। তো আমি একসঙ্গে সব দিচ্ছি না ভিডিওটা, এখন কিছুদিন কম্পিটিশন ভিডিও ওটাই ছাড়বো, ঠিক আছে? তোমরা কিছু মনে করো না। তো চলো আজকে কম্পিটিশনটাই শুনলাম গ্রামে ঢুকতে না ঢুকতেই তুমি দাদাগিরি শুরু করে দিয়েছো। দেখি আজ তোকে কে বাঁচায়। কথা গ্যাং ভাঙবো না, আমরা গ্রাম ভেঙে দেবো। কোথায় কত চালাক করে ফেলিস তুই?